এবং আমার চ্যানেলের নাম হচ্ছে এবি বার্ড অ্যান্ড ডগ লাভার্স। আজকে বিষয়বস্তু হচ্ছে ডিওয়ার্মিং। ডিওয়ার্মিং করার জন্য আমি 5টা পয়েন্ট রেখেছি, সেই 5টা পয়েন্ট আপনাদের সাথে আলোচনা করব। আর প্রথমেই বলে রাখি, যদি আমার এই পয়েন্টগুলো ভালো লাগে এবং আমার ভিডিও যদি ভালো লাগে একটা লাইক দেবেন, এবং পরবর্তী ভিডিও যদি দেখতে চান বা শুনতে চান তাহলে সাবস্ক্রাইব করে দেবেন। আসছি মেন পয়েন্টে। আমরা ফার্স্ট নম্বর পয়েন্ট, ডিওয়ার্মিং কি? ডিওয়ার্মিং কি? ডিওয়ার্মিং করার মেন কারণ হচ্ছে মানুষ এবং যে কোনো পশু পাখির শরীরে কৃমি টাইপের এক রকমের পরজীবী প্রাণী বসবাস করে। এই প্রাণী মানুষের শরীরে বা পশু পাখির শরীরে আসলে তার শারীরিক ক্ষমতা, রোগ প্রতিরোধ ক্ষমতা, এই সংক্রান্ত অনেক কিছু জিনিসই ক্ষতি করে যায়। সুতরাং আমাদের ডিওয়ার্মিংটা করে নেওয়া উচিত। ডিওয়ার্মিং করলে পাখিদের এবং যে কোনো পশু পাখিদেরই 100 ভাগের মধ্যে 80 ভাগ শরীর খারাপ ঠিক হয়ে যায়। এবার মেন ব্যাপারে আসছি যে আমরা ডিওয়ার্মিং কেন করব। ডিওয়ার্মিং করলে মানুষের এবং পশু পাখিদের সবথেকে ভালো এবং প্রসেসিং যেগুলো আমরা করতে চাই সেইগুলোর মধ্যে কিছু কিছু গুরুত্বপূর্ণ জিনিস আছে, যেগুলো যদি আমরা করি তাহলে আমার পাখিরা সুস্থ থাকবে। ডিওয়ার্মিং করলে পাখিদের খিদে এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা, ডিম দেওয়ার ক্ষমতা এবং বাচ্চা যখন ডিম থেকে ফুটবে তাদের ইমিউনিটি পাওয়ার খুব প্রচণ্ড পরিমাণে বেড়ে যাবে। 3 নম্বর পয়েন্টে আমরা এবার আসছি, কবে আমরা কোন সময়ে ডিওয়ার্মিং করব। অ্যাকচুয়াল বন্ধুরা, ডিওয়ার্মিং করতে হয় আমরা সকলেই জানি, কিন্তু আমরা কোন সময় করতে হয় সেটা আমরা পুরোপুরি ভালোভাবে জানি না। আমাদের মাথায় রাখতে হবে ডিওয়ার্মিং আমরা করব এমন সময় যেই সময় পাখিদের বাচ্চা তোলা কমপ্লিট হয়ে যাবে এবং বক্স লাগানোর আগে, অর্থাৎ বক্স মানে বাচ্চা যখন হয়ে যাওয়ার পরে আমাদের যে ব্রিডিং সেকশন শেষ হয়ে গেল, শেষ হয়ে যাওয়ার পর আমরা যখন বক্সটা খুলে নিই তার 10-12 দিনের মধ্যেই আমরা ডিওয়ার্মিং ফার্স্ট ডোজ আমরা করে নিই। আর সেকেন্ড ডোজ আরেকটা করাবো, সেটা হচ্ছে যখন আমরা বাচ্চা তোলার টাইম আসবে বক্স লাগানোর ঠিক 20 দিন আগে। এর কারণ হলো ডিওয়ার্মিং আমরা পাখিদের সেই সময় করতে পারি যখন তারা মল্টিং করে না, অর্থাৎ শরীরের যে পালক তারা চেঞ্জ করে রেস্টে দেওয়ার সময়, সেই চেঞ্জ করার টাইমে আমরা ডিওয়ার্মিং করতে পারবো না। এছাড়া আমরা ডিওয়ার্মিং করতে পারবো না পাখিদের যদি কোনো রকম শরীর খারাপ বা যেমন পায়খানা ভালো হচ্ছে না, পাখি একটু ঝিমাচ্ছে, এই সমস্ত সময় আমরা ডিওয়ার্মিং করতে পারবো না। কেননা ডিওয়ার্মিং করার সময় পাখিদের শরীরটা একটু দুর্বল হয়ে যায়। পাখি যদি আগের থেকেই দুর্বল থাকে তখন সে আরও বিপদে পড়ে যাবে, তাতে আমাদের ক্ষতি হতে পারে, পাখি নষ্টও হয়ে যেতে পারে। ডিওয়ার্মিং করার উপকারিতা। ডিওয়ার্মিং করার উপকারিতা হলো এই যে ডিওয়ার্মিং যদি আপনি ঠিক সঠিক সময় করেন আপনার পাখির মৃত্যুর হার 100%-এর মধ্যে 90% কমে যাবে, এবং পাখির যে ডিম দেবে তার সংখ্যাও বেশি হবে, এবং পাখির যে ডিম ফুটে যে বাচ্চাগুলো বেরোবে তাদেরও মরার সম্ভাবনা অনেক গুণ বেড়ে যাবে, এবং সেই যে সমস্ত বাচ্চাগুলো হবে তাদের ইমিউনিটি পাওয়ার সাধারণ ডিওয়ার্মিং না করা পাখিদের তুলনায় অনেক বেশি হয়ে যাবে। ডিওয়ার্মিং করলে পাখি সবসময় চনমনে থাকবে। পাখি আপনি দেখলেই বুঝতে পারবেন যে পাখি আপনার ফিট আছে, পাখি ঝিমাবে না, পাখি খাবার দেবেন, খাবার খাবে সুন্দরভাবে, এবং সেটাকে হজম করতে ওই ডিওয়ার্মিং সাহায্য করে, ডিওয়ার্মিং করা হলে সাহায্য করে। এবার আমরা আসছি আমাদের তৃতীয় টপিকে, যেটা হচ্ছে আমরা ডিওয়ার্মিং কোন মেডিসিন দিয়ে করব।
বাজারে ডিওয়ার্মিং অনেক রকমের মেডিসিন আছে, কিন্তু সবথেকে ভালো মেডিসিন হচ্ছে অ্যালবোমার, যেটা আমি ইউজ করি। এই অ্যালবোমার হচ্ছে পাখিদের জন্যই তৈরি, আর এটা হচ্ছে ইউজ করলে আপনাদের পাখির যে কৃমি থাকবে শরীরে, তার বেশিরভাগ কৃমিটাই নষ্ট হয়ে যায়। কৃমির ডিওয়ার্মিং করার দুরকমভাবে লোকেরা করে। একরকম হচ্ছে যেটা আমি বললাম, ব্রিডিং বক্স খোলার পর ব্রিডিং বক্স লাগানোর আগে। এবার সবথেকে ভালো হয় ব্রিডিং বক্স লাগানোর আগে একবার ডিওয়ার্মিং করার পর তার 2 সপ্তাহ পরে যদি আরেকবার ডিওয়ার্মিং করিনি, তাহলে ডিওয়ার্মিংটা আরও বেশি ভালো হবে। কারণ হচ্ছে যে কৃমিগুলো শরীরের ভিতরে থাকে পাখিদের, সেই কৃমিগুলো প্রথম ডিওয়ার্মিংয়ে মরে গেল, এবং তাদের যে ডিম বাচ্চাগুলো ভিতরে ডিম পারে তারা, সেই ডিমগুলো কিন্তু মরবে না। ওই ডিমগুলো মারার জন্য 2 সপ্তাহ পর আপনার আরেকটা ডিওয়ার্মিং করলে ওর ভিতরে যে ডিওয়ার্মিং আছে, এর ভিতরে যে কৃমিগুলো আছে, সেগুলো পুরোপুরিভাবে মরে যাবে। এবং আরেকটা পদ্ধতি আপনাকে বলেছি, এরপরে আরেকটা করণীয়, সেটা আমি লাস্টে বলবো। এবার হচ্ছে আপনাদের ওষুধটা আপনারা পছন্দ মতো নেবেন, কিন্তু আমার মতে যেটা মনে হয়, অ্যালবোমার হচ্ছে সবথেকে ভালো মেডিসিন পাখিদের, বিশেষ করে কৃমির ওষুধ হিসাবে। এটা আপনারা ভেটেরিনারি ওষুধ, এবং আপনারা যেমন পশু পাখিদের যেখানে ওষুধ মেডিসিন পাওয়া যায়, সেই সমস্ত জায়গাতেও মেডিসিনটা পাবেন। এরপরে বলে রাখি, ডিওয়ার্মিং করার পর আপনাদের একটা জিনিস অবশ্যই করতে হবে, সেটা হচ্ছে লিভার টনিক। লিভারের ওষুধটা খাওয়া যায়। লিভারের ওষুধটা খাওয়ানোর প্রয়োজন এই কারণেই যে মানুষ বা পশু পাখি যাই বলুন, তাদের যখন আপনি ডিওয়ার্মিং করাবেন, তাদের যে ডিওয়ার্মিংয়ে যে কৃমিগুলো মারা যায়, তার সঙ্গে সঙ্গে পাখিদের শরীরে ভালো কিছু ব্যাকটেরিয়াও থাকে, সেই ব্যাকটেরিয়াগুলো কিছু মারা যায়। এর ফলে পাখিদের শরীরটা একটু দুর্বল হয়ে যায়। আপনি যখন লিভারের ওষুধটা খাওয়াবেন, তখন সেই যে বাজে ব্যাকটেরিয়াগুলো, এই ভালো ব্যাকটেরিয়াগুলো মারা যাচ্ছে, সেগুলো আবার নতুন করে আপনার পাখির শরীরে প্রবেশ করবে, এবং তাদের শরীর আরও ভালো হবে। এবং পাখিদের ডিওয়ার্মিং করার পর পাখিদের খিদের ভাবটা একটু কম থাকে 1-2 দিন, ভয় পাওয়ার কোনো কারণ নেই। ওই লিভারের ওষুধটা খাওয়ালে আপনাদের পাখিদের যে আগের যে খিদে, সেই ভাবটা ওর মধ্যে চলে আসবে, এবং পাখি একদম চনমনে। এবার লাস্ট টপিকে বলছি আপনাদের যে পরিমাণটা কী দেবেন। অ্যালবোমার যে কৃমির ওষুধটা আমি বললাম, আমি নিজে যেটা ইউজ করি, সেটা হচ্ছে 1 লিটার জলে 5 ml দেবে। এবার আপনার পাখিদের দেখবেন যে কত পরিমাণ জল আপনাদের পাখিদের লাগবে। যদি আপনার পাখিদের 2 লিটার জল লাগে, 2 লিটার জলে আপনারা 5 ml করে 10 ml হচ্ছে 10 ml দেবেন। হ্যাঁ, অবশ্যই একটা কথা মাথায় রাখবেন, যেদিন ডিওয়ার্মিং করবেন তার আগের দিন ঠিক 4টে-5টা নাগাদ আপনি পাখির জলগুলো বের করে নেবেন, খাবারগুলো বের করে নেবেন, এবং যদি পারেন পাখির খাঁচার যে ট্রেগুলো আছে, যদি সেপারেট কেজে রাখেন ট্রেগুলো আছে, ট্রেগুলোকে একটু পরিষ্কার করে নেবেন, যাতে ওর মধ্যে ময়লা না থাকে। কেননা ময়লা যদি থাকে, ওই ময়লাগুলোর মধ্যে ব্যাকটেরিয়া থাকতে পারে, সেগুলো আবার ওদের শরীরে চলে যেতে পারে। এবং এইগুলো পরিষ্কার করে নিলে ভালো হয়। না করলেও আপনার করতে পারেন, সেটা কোনো অসুবিধা নেই। না করলেও করতে পারে, সেটা কোনো অসুবিধা নেই। এবার এরপরে আপনি যেটা বললাম, লিপ 52 আমি যেটা ইউজ করি, সেটা হচ্ছে হিউম্যান মেডিসিন। এটা হচ্ছে হিমালয় কোম্পানি, খুব ভালো ওষুধ। এটা আপনি 1 লিটার জলে 3 ml করে দেবেন। এবার আপনার যত লিটার জল লাগে পাখির কেজে, তত লিটার জল হিসাবে 2 লিটার হলে 6 ml, 3 লিটার যদি লাগে 9 ml দিয়ে পরপর পাখিদের 4 দিন খাওয়াবে। 4 দিন খাওয়ালে পাখিদের শরীর একদম চনমনে হয়ে যাবে। এবার আপনি এই যে প্রসেসটা বললাম, এই প্রসেসে যদি আপনি কৃমি ওষুধটা খাওয়ান, আপনাদের রেজাল্ট প্রতি বছরের তুলনায় অনেক গুণ বেশি ভালো রেজাল্ট হবে, এবং পাখির বাচ্চা মরার পরিমাণ 90% কমে যাবে। 90% কমে যাবে। এটা আমার নিজস্ব আমি নিজে এর উপকারিতা পেয়েছি বলে আপনাদের এই ভিডিওটা করে জানালাম। আমি অ্যাকচুয়াল হচ্ছে আমার ডগও আছে, আমার পাখিও আছে, আমি এদের খুব ভালোবাসি, আর এদের নিয়ে আমি ভিডিও বানাতে পছন্দ করি। আরেকটা কথা আপনাকে লাস্ট বলে দিচ্ছি,
যেটা আপনারা যারা যারা শুনছেন এখনও অবধি আমার ভিডিওটা, তারাই শুধু জানতে পারবেন। এই ডিওয়ার্মিং কোর্স সব কিছু কমপ্লিট হয়ে যাওয়ার পর আপনারা একটা অ্যাপেল সিডার ভিনিগার কিনে আনবেন। এই অ্যাপেল সিডার ভিনিগার আপনারা পাবেন বড় বড় শপিং মলে পাবেন, এখানে সাধারণ দোকানে পাবেন না, বড় দোকান সেই সমস্ত জায়গায় পাবেন, যেখানে আপনারা দেখবেন যেমন হচ্ছে গড়িয়াট ফড়িয়াট এই সমস্ত জায়গায়, ওইখানে আপনারা এই অ্যাপেল সিডার ভিনিগারটা পাবেন। এই অ্যাপেল সিডার ভিনিগারটা আপনারা কন্টিনিউ 1 সপ্তাহ পর পর 1 লিটার জলে 5 ml করে খাওয়ান। এই অ্যাপেল সিডার ভিনিগারটা খাওয়ালে আপনাদের হবে কি, যে কৃমিগুলো আপনার পাখির শরীর থেকে বেরিয়ে গেছে, এই পরবর্তীকালে আর নতুন করে এই কৃমিগুলো ফেরত আসতে পারবে না। কারণ ওই অ্যাপেল সিডার ভিনিগার আপনার পাখির শরীরে বাজে ব্যাকটেরিয়া বা কৃমি যাই বলুন না কেন, কোনো কিছুর আবার ফিরে আসতে তাকে দেবে না, তাকে প্রতিরোধ করবে। এই বলে আমি আমার ভিডিওটা শেষ করলাম। এর পরের ভিডিওতে আমি আপনাদের বলবো নেক্সট স্টেপ, যে কৃমির ওষুধ খাওয়ানোর পরে আর কি করলে পাখির ব্রিডিং রেজাল্ট ভালো পাওয়া যায়। আর আশা করি যদি আপনারা আমাকে ফলো করেন, আমার ভিডিও যদি ভালো ফলো করেন, তাহলে আপনারা আগের থেকে অনেক গুণ বেশি রেজাল্ট পাবেন। এটা পুরো আমার গ্যারান্টি। আর আপনারা যদি আমার পরের ভিডিওটা যদি দেখতে চান বা শুনতে চান, তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি ভালো না লাগে বা শুনতে না চান, তাহলে সাবস্ক্রাইব করার কোনো প্রয়োজন নেই। কেননা আমি চেষ্টা করব আরও কিছু কিছু ভালো টিপস আপনাদের দিতে, যেগুলি আপনারা পেলে আমার তো ভালো লাগবে, এবং আপনারা যদি ভালো রেজাল্ট করতে পারেন আপনাদেরও ভালো লাগবে। কিন্তু আমি এটুকু আবার বারবার করে বলছি একটাই কারণে, যে গ্যারান্টি আমি আপনাকে দিচ্ছি, যদি আমার এই চ্যানেলটাকে ফলো করেন আর আমি যদি যেগুলো বলবো সেগুলো যদি আপনারা করেন, আপনাদের রেজাল্ট মানে যা রেজাল্ট হচ্ছিল তার থেকে আরও মানে ডবলের থেকে ডবল, মানে আপনার আর